রিমো কপ 100 মিলি কফ সিরাপ সম্পূর্ণ হার্বাল ফর্মুলায় তৈরি একটি সিরাপ, অ্যালকোহল ফ্রি এবং তুলসীর নির্যাস থেকে তৈরি এই সিরাপ। এবং এটি কিন্তু আপনার যে কোনো ধরনের কফ নিঃসরণে কিন্তু কার্যকরী। এবং এটি আপনার 12 বছরের নিচে শিশুদের 1 থেকে 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার, এবং 12 বছরের উপরে পূর্ণবয়স্কদের 3 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং এটি কিন্তু আপনার ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট, এবং এর বর্তমান প্রাইস হলো আপনার 70 টাকা।